এইসব মানুষগুলোর হাত ছুঁয়ে তৈরি হচ্ছে প্রতিদিন আমাদের গর্ব আর ঐতিহ্য। আর একজন মানুষ গত 2 যুগ ধরে নিরলস কাজ করে যাচ্ছেন একটি নীল শেখার জন্য। সমগ্র ব্রিটেনে শত শত কারি হাউসে এখন চলছে সিলেট ওয়েল্ডিং এর গ্যাস কুকার। নিরন্তর গবেষণা আর প্রচেষ্টা in order to create the most efficient and reliable cooker for our chefs. British Standard Gas Cookers by Sillet Welding.